ইনভার্টার প্রায় 70% পর্যন্ত বিদ্যুৎ সাশ্রয় করতে সক্ষম। সে নিজে নিজে আইডেন্টিফাই করে ডিসপ্লেতে এরর কোড দিতে সক্ষম। মিডিয়া এসি নিশ্চিত করেছে সঠিক বিট লেভেল। এতে ব্যবহার করা হয়েছে 100% কপার টিউবের। যে কোনো প্রান্তে বসেই আপনার ঘরের মিডিয়া এসি কে নিয়ন্ত্রণ করতে পারবেন এর ওয়াইফাই ফাংশন দ্বারা। মিডিয়া এক্সট্রিম সিরিজের ইনভার্টার প্রায় 60% পর্যন্ত বিদ্যুৎ সাশ্রয় করতে সক্ষম। এছাড়াও এতে আছে অটো